আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনি যদি হাঁপিয়ে যাচ্ছেন, আপনার একটু কাজ করলে হাঁপিয়ে যাচ্ছেন, সিঁড়িতে উঠতে অসুবিধা হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছেন, একটুখানি বেশি জোরে হাঁটলে হাঁপিয়ে যাচ্ছেন, কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছেন, তার জন্য আমরা বলি বা হার্টের ডাক্তাররাও বলে থাকে যে ট্রাইবল এক্সারসাইজ করতে। এই ট্রাইবল এক্সারসাইজটা কীভাবে করবেন, এর কারণটা কী বা কী করলে উপকার হয় সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করছি। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কোনো অসুবিধা হলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে দিলাম। আর এই ভিডিওটা দেখলে সবাইকে শেয়ার করতে বলবেন না, কারণ আপনি উপকার পাবেন আমি জানি, তার সঙ্গে সঙ্গে আপনার বন্ধুবান্ধব সবাই যেন জানতে পারে, তাদেরও এই বলটা বেশি দাম না, অল্প দাম, 200 টাকা মতো দাম হয়। এই বলটা যদি বাড়িতে রাখতে পারেন, আপনার হার্টের সমস্যা, হাঁপিয়ে যাওয়ার সমস্যা থেকে আপনি অনেক অনেক ভালো থাকবেন। এবং ব্রিদিং ক্যাপাসিটি, যাদের অসুবিধা আছে দম নিতে গিয়ে বেশি জোরে দম নিতে পারে না, পিঠে ব্যথা, কোমরে ব্যথা এগুলো এসে যায়, দম নিতে কষ্ট হচ্ছে, তারাও কিন্তু এর থেকে ভালো থাকবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত, সবাই কিন্তু শেয়ার করতে বলবেন না, কারণ দিবেন সাধারণত অনলাইনে কারোর কাছ থেকে কোনো টাকা নেয় না। এবং ভালো থাকুন আর ভিডিওটা দেখুন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি, ট্রাইবলটা কেন ইউজ করতে বলা হয়। ট্রাইবল ধরুন আপনি হসপিটাল থেকে ফিরে এসেছেন, একই বেডের মধ্যে শুয়ে আছেন, শুয়ে থেকে থেকে আপনার দেখুন ক্যাপাসিটি, লাং ক্যাপাসিটি এবং হার্ট ক্যাপাসিটি যেটা আমরা বলি কম্বিনেশন যে থাকে, সে দেখুন খুব দম নিতে গেলে হাঁপিয়ে যাচ্ছেন, দম নিতে গেলে কষ্ট হচ্ছে। তা এই যে বলটা আবিষ্কার করা হয়েছে, এই যে দেখছেন এই সবুজ বলটা তোলাটা একটু কঠিন, এটা থাকে 600 সিসি, এটা হচ্ছে 1200 সিসি, 900 সিসি, আর এটা 1200 সিসি। 600, 900 অ্যান্ড 1200 সিসি। এই সিসিগুলো হচ্ছে পাওয়ার, কতটা জোরে আপনি তুলতে পারছেন, তা আপনার ক্যাপাসিটিটা কত। যদি নর্মালি সবুজ বলটা তুলতে পারেন, তার মানে আপনার ক্যাপাসিটি খুব ভালো আছে। আর নীল আর হলুদটা সাধারণত তুলতে সবাই পারে, কিন্তু সবুজটা তোলাটাই কঠিন। তা আপনাকে করতে হবে কি, সকালে অন্তত 20টা রিপিটেশন, বিকেলে 20টা রিপিটেশন করলে আপনার কিছুদিনের মধ্যে দেখবেন এই দমের ঘাটতিটা অনেকটা কমে গেছে। সেরকম কীভাবে তুলতে হবে, নর্মালি আপনাকে এরকম বল থাকে, এটা ভালো করে ওয়াশ করে নেবেন, কেউ যেন আপনি নিজেই ইউজ করলে এটা অবশ্যই করার আগে এবং পরে ধুয়ে নেবেন, এবং তারপরে কীভাবে টানতে হবে। নর্মালি এটা মুখের সমান করে প্যারালাল অবস্থায় রেখে মুখটাকে এখানে দিয়ে মুখটা পুরোটা ঢোকাতে হবে। দেখুন আমি কি করছি, দেখুন সবুজটা উঠছে না, কষ্ট হচ্ছে সবুজটা তুলতে, ভালো করে দেখুন। দেখুন আমি তুলছি কি 600 সিসি তুলছি, 900 সিসি তুলছি, আর এই সিসিটা তুলতে পারছি না, 1200 সিসি। ঠিক আছে, দেখুন আমি কি করছি, চেষ্টা করছি, আপনারাও চেষ্টা করবেন। সকালে বিকালে 10 বার যদি করতে পারেন বা 20 বার করতে পারেন, নিজে বুঝতে পারবেন আপনার ক্যাপাসিটি কত দিনের পর দিন ভালো হচ্ছে। দেখি আমি ট্রাই করি পুরোটা তুলতে পারি কিনা। পেরেছি, ভালো। তো সুতরাং আপনি যদি রেগুলার ভাবে যেটা করতে পারেন, তাহলে দেখবেন আপনার ক্যাপাসিটি দিনের পর দিন বাড়বে। সুতরাং এই সিসির ব্যাপারটা এটা বললাম, আপনার ক্যাপাসিটি কতটা আসবে সেটা আপনি জানতে পারলেন, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের হাঁচি কাশির সমস্যা, ব্রিদিংয়ের সমস্যা, বুকে স্প্যাজমের সমস্যা, এই সমস্যাগুলো থেকে আপনি ভালো থাকবেন। আর একটা কথা বলি, আপনাকে খাবারের ডায়েটটা কিন্তু মেনটেন করতে হবে। যত বেশি 50 থেকে 60% কাঁচা জিনিস আপনি খাবেন, সের মধ্যে গ্যাস অ্যাসিডিটির সমস্যা আপনার কমে যাবে, এবং তার সঙ্গে সঙ্গে আপনার এই ক্যাপাসিটি, লাং ক্যাপাসিটি, হার্ট ক্যাপাসিটিও কিন্তু দিনের পর দিন ভালো থাকবে। যে কোলেস্টেরল লেভেল সমস্যা থাকে, বা এইচডিএল, এলডিএল, ট্রাইগ্লিসারাইডের সমস্যা থাকে, তাদের কিন্তু এই হাঁপানির সমস্যাটা বেশি করে দেখা দেয়। একটুখানি সিঁড়িতে উঠতে গেলে হাঁপিয়ে যায়, পাহাড়ে উঠতে গেলে হাঁপিয়ে যায়, একটু গেলে সাফোকেশনের সমস্যা হয়, অক্সিজেন লেভেলের যেখানে ঘাটতি থাকে সেগুলো পাহাড়ে উঠতে কষ্ট হয়। সুতরাং এইটাও যদি রেগুলার ওয়াইজ করতে পারেন, তাহলে আপনার পাহাড়ে ওঠাটাও আপনার কিন্তু কোনো ব্যাপার হবে না। মানে শ্বাসকষ্টের যে প্রবলেম হয় পাহাড়ে উঠলে, সেই কষ্টটা আপনার হবে না, আমি গ্যারান্টির সঙ্গে বলছি। সুতরাং প্রতিদিন করুন এটা, সকালে অন্তত 10 থেকে 15 বার বা 20 বার, বিকেলে করুন 10 থেকে 15 বার বা 20 বার। যদি করতে পারেন, আপনার লাং ক্যাপাসিটি, হার্ট ক্যাপাসিটি অবশ্যই ভালো থাকবে।
এবং সেটা অবশ্যই অক্সিজেন লেভেলে থাকলে খুব ভালো হয়। যেখানে গাছগাছালি আছে সেই এলাকায় করবেন, বা সবুজ গাছগাছালির মধ্যে থাকলে এইটা করলে খুব ভালো হয়, অক্সিজেন লেভেলটা আপনার বেটার থাকে। সুতরাং শহরের এই পলিউশন থেকে যদি একটু গাছগাছালির মধ্যে থাকেন সেটা যখন শরীরের পক্ষে ভালো হয়। সুতরাং এইটাও যদি আপনি রেগুলার সকাল বিকাল করতে পারেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আমি আরেকবার চেষ্টা করছি, হচ্ছে না। পেরেছি। সুতরাং আপনারাও অল্প অল্প করে চেষ্টা করুন, আপনারাও পারবেন। এবং এই ক্যাপাসিটিটা ভালো আছে বলেই আমি করতে পারছি বা আপনাদের দেখাচ্ছি। আপনি করলে আপনি উপকার পাবেন। আর একটা কথা বলি, হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। কারণ দীপাঞ্জন সামন্ত আপনার বাড়ির ছেলে সবসময়ের জন্যই বলে থাকি, কোনো অসুবিধা হলে ফিজিক্যাল কন্ডিশনে, যে কোনো যদি কন্ডিশন থাকে ফিজিক্যাল কন্ডিশন, ফিজিক্যাল রিলেটেড, আমাকে অন্তত ফোন করতে ভুলবেন না বা জানতে ভুলবেন না। মানে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, কোনো অসুবিধা আমাকে হোয়াটসঅ্যাপে কমেন্টস করতে পারেন, লিখতে পারেন, আমি আপনাকে হেল্প করে কথা দিলাম। কারণ দীপাঞ্জন সামন্ত উইদাউট এনি ফিজ কারোর কাছ থেকে অনলাইনে কোনোদিন টাকা নেয় না, নেবেও না। সুতরাং আপনাদের হেল্পের জন্য এই ভিডিওগুলো দেয়, আপনি কী করে উপকার পাবেন আপনার ডিসচার্জের পর হসপিটাল থেকে, সেগুলোই আপনাকে দেখালাম, বা ছোট্ট একটা টিপস। সুতরাং দেখলেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকন টিপতে ভুলবেন না, সবাই কিন্তু শেয়ার করতে ভুলবেন না। কারণ আমি আছি আপনার বাড়ির ছেলে। ভালো থাকুন সবাই, নমস্কার।